বুকে লাগে ভাই, তোমরা কিছু করো, সাপোর্ট মি প্লিজ। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। অনেকদিন পর তোমাদের সাথে দেখা। আজকে অনেকদিন পর আমি আরসিটা বার করবো। এখনও যদিও নাম্বার প্লেট পড়েনি, জেনারেট হয়ে গেছে নাম্বার, বাট শোরুমে এখনও আসেনি, 1 সপ্তাহ টাইম লাগবে বললো। আজকে বেরোবো, পুলিশ থেকে লুকিয়ে লুকিয়ে যাব। এখন ফার্স্ট যাবো হোসেনের দোকানে, যদিও ফ্রি থাকে তাহলে ওকে নিয়ে যাচ্ছি, না হলে একা যাচ্ছি। চলো দেখা হচ্ছে বাইকে, টাটা। আবার দেখা হলো তোমাদের সাথে। বেরোলাম আমি, এখনও নাম্বার প্লেট পড়েনি, পুলিশকে দেখে লুকিয়ে লুকিয়ে যেতে হবে। এখন সবার আগে যাবো হোসেনের দোকানে। এটা হলো ইন্ডিয়ান রোড। আজকে বাইকটা একটু ধুয়েছিলাম, অনেকদিন পড়েছিল, ধুয়ে পড়ে গেছিলো, তো গ্লাসে এখনো জল লেগে গেছে, আমি মুছিনি জল। বাইক যত চলছে জল বেরোচ্ছে। আমি ক্যাশে কিনিনি ফার্স্ট অফ অল। যদি তোমরা ক্যাশে নিতে তাহলে 2,47,000 পড়বে। আমি এটা ফাইন্যান্স করেছি 3 বছরে বাজাজ ফাইন্যান্স থেকে। কারণ ক্যাশে কেনার মতো টাকা নেই, আমি গরিব ব্রো। এটা গ্রামের রাস্তা, তাই একটু আসতে যাচ্ছি। পুলিশ যদি আমাকে ধরেনি তো বিনা নাম্বার প্লেটে যাওয়াটা ঠিক হবে না, তাও যাবো। চাচা আমার বিধায়ক অন্য, এটা তুই দেখে নে। स्वागत नहीं करोगे आप? इंडिया की सड़कों पे बड़े बड़े महापुरुष टर्निंग लेने के बाद हॉर्न मारा टोटली। তো এখানে যাওয়া পিরাক একটা দেখতে পাচ্ছ সামনে, এখানে যাওয়া পিরাক। তো এখানে ভার্সন 3। মেদিনীপুরের রাস্তাটা মানে যদিও 2012-এর রাস্তা ছিল, তো যেখানে 2012 শুটিং হয়েছিল সেই রাস্তাটা মনে হচ্ছিলো দেখে দেখে, বাট এখন রাস্তাটা অনেকটা ঠিক করে দিয়েছে। অনেকটাই বলতে এই রাস্তাটায় সত্যি কথা বলতে গাড়ির অবস্থা খারাপ হয়ে যাবে। আপ ডাউন আছে রাস্তা প্রচুর। किडनी वाइब्रेट हो रही है। মেদিনীপুরে সিগন্যাল দেখতে পাচ্ছি, মানে পুলিশ থাকতে পারে, মেবি অর নট, গিয়ে দেখা যাবে, কত কাছাকাছি যায় গিয়ে দেখা যাবে। একটুখানি হাত জোড়ে করে রিকোয়েস্ট করে নেবো যদি ছাড়ে। না পুলিশ নেই, সামনে থেকে যেতে পারবো। टेंशन मुक्त हो गया, हो गए दिन, अब हम जाएंगे। टेंशन मत ले, तेरा भाई एकदम हेवी ड्राइवर है।
যাবো দোকানে ওটিপিটাও নিতে হবে একটু। ওটিপি কথাটা অনেকদিন ভুলে যাই, বারবার যাই দোকানে বাট ভুলে যাই। ओ मम्मी वाला कुत्ता थोड़ा साइड दो हमें। এখানে গাড়ি খেলতে পারো তোমরা এসে ফ্রিতে। লোকেশনটা হচ্ছে খেলিতলা, হলদিয়া থেকে চৈতন্যপুরগামী রোড। এটা হচ্ছে হরিশ্চন্দ্রের ছেলে। চলো হাট বলেছে, তোমরা বাজার করতে চাইলে যারা সংসারী মানুষ, যেমন হোসেন খুব সংসারী, খুব হোসেনের বিয়ের জন্য মেয়ে হয়ে গেছে। তোমরা যদি কোনো ভালো সুন্দরী মেয়ে থাকো তাহলে তোমাকে ডিএম করে দেবে, তোমার সাথে তাহলে হোসেনের বিয়েটা দিয়ে তোমার জীবনটা সুখের করে দেবে। और क्या करे, लेफ्ट साइड से ले लेके अभी नहीं ले, वो हाथ दिखा रहा है। One OTG please. OTG भोसड़ी वाला तो এখানে দেখতে পাচ্ছ দুটো गरीब বসে আছে। नाइराइज आदमी हो, ये गरीब देखो नाइकी पहन के बैठा है, रिबॉक लेके बैठा है। भोसड़ी के बेटे तुम तो मौज कर रहे हो। বহুবার একটা স্ক্যাম হয়েছে আমার সাথে। যদি রেসে রাখতে দেখবো যে ক্যামেরায় ভিডিও অন করতে ভুলে গেছি, গাড়ি বাতা হাতে আর কি, আমি একটু টুক করে দেখে নেবো। হ্যাঁ ভাই ভিডিও অন আছে ভাই।
এটা হচ্ছে বিগ বস আমাদের অরিজিনাল নাইট ক্লাব, তোমরা দেখতেই পেলে। তো যার যার নাচার ইচ্ছা, মদ খাওয়ার ইচ্ছা চলে আসতে পারে ওখানে, ফ্রিতে প্রমোট করে দিল বিগ বসে। रुक जाओ, हम लोग से ले लेंगे, थोड़ा लीन करते हुए हम लोग। मेरा साइकिल इसको भी उड़ाने के ছেলে আমার বাইকটা দেখছিল, তো এখানে মিস্টার হাত দেখাবার মতো হাত দেখিয়ে দিল। বাইক দেখলো ফার্স্ট, মুখের দিকে দেখলো দেন। তো আমি যে পাপাকে পরে কথা বলেছিলাম সে এসে গেছে, তো দেখাচ্ছি। চলো, হাই পাপা কি বাড়ি। পাপা কি বাড়ি এসে গেছে। তো আজকে ওর টাকায় ঝেড়ে ঝেড়ে খাবো আমি। চলো খাবার দেখাচ্ছি, আর স্ট্রিট ফুড হলে ফুড রিভিউ করবো অবশ্যই। দেখা হচ্ছে একদম খাবার দোকানে। টাটা। বেচারা হাতে টাকা পয়সা নেই বলে, মানে ও খাওয়াচ্ছে অ্যাকচুয়াল, আমাকে খাওয়াতে খাওয়াতে ভিখিরি হয়ে যাবে সেই ভয়ে আমার কাছ থেকে টাকা উপার্জন করার জন্য আমার হাতটা ধুয়ে দিচ্ছে ভালো করে, আদর যত্ন করে। আমি হাতটা ধুয়ে নেবো, চলো দেখে নাও। থ্যাংক ইউ। আমি থ্যাংক ইউ বলে কাজটা ছেড়ে দিলাম, কারণ আমি ওর থেকেও লেজেন্ড। খাবারটা এসে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি একটু খাবারের ফার্স্ট লুক দেখে নাও। ফোনে একটু ফ্ল্যাশটা মারবে প্লিজ। তো ও আরেকটা নতুন ইংলিশ শিখে গেল আমার কাছ থেকে, জাস্ট এ মিনিট। এতক্ষণ শুধু শাট আপ বলছিল। প্লিজ টার্ন অন ফ্ল্যাশ। তো এটা হচ্ছে চিকেন ললিপপ, তোমরা এখনো খাওনি আমি জানি, আমি খাচ্ছি, তোমরা দেখো। আরও একটা জিনিসের অর্ডার দিয়েছিলাম, মোমো। তো মোমোটাও এসে গেছে, মোমোটাও দেখে নাও।
মোমো উইথ ললিপপ, প্রেম জমে ক্ষীর, মানে এই দুটো খেয়েই আমি ভালোবাসি খুব। আমার ভালোবাসা দুটোকে আমি খাবো। তো চলো আমি খাচ্ছি, তোমরা দেখো একটু। তো মোমোটা হচ্ছে উদমা গরম। সুপার, জাস্ট সুপার। মোমোটা দারুণ। তোমরা এসে খেতে পারো, এখানে কোনো চাপ নেই। এখানে মোমোটা ক টাকা? 50 টাকা। এখানে মোমো 50। মোমোটা খুব স্পাইসি, আমার নাকে ঝাল লেগেছে। তো মোমোটা 50 টাকা, তোমরা খেতে পারো, এখানে কোনো চাপ নেই। যত খুশি তত মোমো খাও। বাপের পকেট মেরে 50 টাকা চুরি করে আনো, বা মায়ের ভ্যানিটি ব্যাগ থেকে, বা কারো কারো যদি গার্লফ্রেন্ড থাকে, গার্লফ্রেন্ডের একটু সুনাম করে দাও, টাকা দিয়ে দেবে তোমাকে। তো টাকা মেরে চলে আসো, চাপ নেই। মোমো খেতে পারো 50 টাকায়। এবার ললিপপটা একটু খেয়ে টেস্ট করবো, একটু দেখে নিচ্ছি। ললিপপটা আরও সুন্দর মোমোর থেকেও। তোমরা যদি চাও খেতে পারো। ললিপপটা কত করে নেয়? ললিপপটা 20 টাকা পিস। তোমরা খেতে পারো, খুব সুন্দর লাগছে আমার পার্সোনালি, মানে খুব ভালো লাগছে। আমি কোনো প্রমোট করছি না বা কিছু, আমার ভালো লাগছে। স্ট্রিট ফুড খেতে আমার এমনিতেও ভালো লাগে। তোমাদের মতো অত বড় লোক নয় যে 5 স্টারে গিয়ে খাবো প্লাস ফটো তুলে ডমিনোজ থেকে যাবো, ফটো তুলবো, ফেসবুকে পোস্ট করবো। এত বড় লোক আমি হইনি এখনো। গরিব মানুষ যাই খাই তাই ভিডিও করে ইউটিউবে ছাড়ি। ওকে, দেখতেই পাচ্ছ আমাকে খেতে দেওয়ার নাম করে খেতে দেয়নি, নিজে সব খেয়ে নিয়েছে। এখনো খাচ্ছে, দেখো হাতে এখনো ধরে আছে লেগ পিস। দেখছো কেমনভাবে খাচ্ছে। আবার ওদের গরিবকে খেতে দেয়নি। অপমান করার পর পরে বুঝবি मजा नहीं आ रहा है। আমাকে থ্রেড মারছে, আমাকে বলছে যা অপমান করার পর পরে বুঝবি, কী সব বলছে এসব। তোমরা কি চাও তোমাদের একটা একমাত্র ইউটিউবারকে যদি এরকম কেউ থ্রেড মারে? বুকে লাগে ভাই। তোমরা কিছু করো, সাপোর্ট মি প্লিজ। ইস, কি কি দেখালি ভাই? দেখা দেখা, তোর মাকে দেখাতে হবে। আমাকে কে ইয়াদ করেছে, ফোনটা রিসিভ করে দেখি কে। ততক্ষণ সঙ্গে থাকো, আবার দেখা হচ্ছে বাইকে। দেখি রাস্তায় যদি আরও কিছু খাওয়ার ইচ্ছা হয় তখন আবার ব্লগ করবো। ঠিক আছে, চলো টাটা। তো এখানে খেলাম এর টাকায়। আর কি খাওয়াবি ভাই? আর কি খাওয়াবি? আর টাকা নেই ভাই। এইটুকু খাবি, টাকা শেষ। কি খাওয়াবি বল? চ তাহলে গোল্ডেনে চ। হ্যাঁ, তোর কাছে যা টাকা আছে গাড়িকে খাও, আমার গাড়িটাকে। চ পাম্পে ঢুকে যাবো তাহলে, বল। হ্যাঁ, কি হয়েছে? একটু জোরে বল প্লিজ। কি সব ভাষা ভাই। এটাকে টাউনশিপ মাখনবাবুর বাজার বলে না, এটা নামই জাস্ট মাখনবাবুর বাজার। এখানে মাখন পাওয়া যায় না, মানে যে বাবুটা ছিল তার গায়ে মাখন লেগে থাকছে না, এটাই আর। অত্যাধিক ঠান্ডা লাগতেছে। কোথায় বেরে বল না, ঘুরতে পারাইছি একটু। তো টাউনশিপ একটা রাউন্ড মেরে নি। খোলা আছে অলরেডি।
ওই कौन है भाई? তোকে ডাকছি। আরে জিনা ভগবান, আমি যাকে তাকে ডাকবো নাকি? ভালো আছিস? এইটা জিনা দি। ভালো আছে? ভালো আছেন নয় আছো? नाइस टू मीट यू। বলে আমাকে ডাকছি তাই ঠান্ডা সরি জল লেগে গেল হাতে। কি বাজার টাজার করছো, যাবো নাকি? আরে না জল ভর্তি এসেছিলাম। ও আচ্ছা সরি। রান্নার জল শেষ আমি তোর ঘর কোন দিকে রে? কার? তোর ওই সোজা? টাটা, তোমাকে বললাম। তোর বাড়িতে সকাল আছে তো? एकदम সাবধানে যা। আমি একটু বেশি লজ্জা পাই। তো জানি শুনেছি। ঠিক আছে, সাবধানে যা। कौन था भाई? जिनातुन। তো এই একটু ফরেন কান্ট্রিতে ঘোরাফেরা করে আর কি, এসব ফরেনের বন্ধু। আজ অব্দি জীবনে ফার্স্ট টাইম টাউনশিপে এলাম, তো আমার তো কোনো টাউনশিপের ফ্রেন্ড নেই, তো এই দিন রাত টাউনশিপে থাকে, তো এই টাউনশিপের ফ্রেন্ড আছে। কি ভাই এ কি সব বলছে, আমি নাকি পাবলিককে খোল খাওয়াই? বাপ্পাদার দোকানে কোল্ড ড্রিঙ্কস খাওয়াবি কি বল? এখানে সিগনালে দাঁড়িয়ে দাঁড়িয়ে বুড়ো হয়ে গেলে প্রায় দীর্ঘ 15 বছর ধরে এই সিগনালে দাঁড়িয়ে আছি। এই সিগনালে দাঁড়িয়ে দাঁড়িয়ে 15 বছর কেটে গেল, 1 বছর আছে। তো এটা দেখতে পাচ্ছ সস্তা সালমান তাদের পাশ থেকে বেরিয়ে বেড়াবে, পাতলা বাইক নিয়ে পাতলা পাতলা লোক বেরিয়ে যাচ্ছে। এবার সিগন্যালটা খুলবে। ऐसे कौन देखता है भाई? ओह यूट्यूब बच्चे, ओह তো এখানে আড্ডা ফাড্ডা মারলাম, গল্প মধু তার বাড়ি গেল, এবার আমি আমার বাড়ি যাই। এখানে বিয়ে বাড়ি হচ্ছে। এটাই সেই সিজন যখন সবাই বিয়ে করে, তোমরাও চাইলে বিয়ে করতে পারো। এখন শীতকাল, শীতকালেই বিয়েটা করতে হয়, যা গরম হবে বউটা নেই। इस ट्रक के बीच कैसे निकलेंगे हम? इस कुत्ते को देखो, इंडियन कुत्ते, कुत्ते चाका শুনছে ওখানে হিসু করবে। এক্ষুনি গ্রিন সিগন্যাল ছিল, আবার রেড, সামনে হচ্ছে পুলিশ। ক্যারিয়ারের পেছনে দাঁড়াবো, ক্যারিয়ার গড়ার জন্য।
অনেকদিন গাড়ি চালাতো কাকাটা আজকে টায়ার চালাচ্ছি। চেষ্টা আমারও বিদায় হবে, রাস্তাটা খুব ভালো ভাবে সামনে দিকে চলে যাচ্ছে এবং সুজনপুর ইন্ডিয়ার রাস্তা থেকে। চলো আবার দেখা হবে, বাড়ির কাছাকাছি এসে গেলাম, এবার যে দুটো বাড়িতে সঙ্গে থাকো, ভালো দেখো, আবার দেখা হবে। সাবধানে ওকে বাই।